গুড ইভিনিং ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ব্লগ। আই হোপ তোমরা সবাই ভালো আছো। আজ হলো নভেম্বর মাসের 3 তারিখ, বৃহস্পতিবার। আজ আমরা বেরিয়ে পড়েছি জগদ্ধাত্রী পুজো দেখতে। সবাই জগদ্ধাত্রী পুজো দেখায়, কিন্তু আমরা দেখো প্রসেশন। চলো, থেকে বড় কথা হচ্ছে এই জগদ্ধাত্রী পুজোর দিনই আমি ব্লগ শুরু করেছিলাম, 1 বছর হয়ে গেল আজকে। হ্যাপি অ্যানিভার্সারি বল। হ্যাপি ব্লগার অ্যানিভার্সারি ডে। এই হচ্ছে কি আর বলবো। যাই হোক, চলো আজকে ব্লগটা এনজয় করতে থাকো। খুব আনন্দ হতে চলেছে, আর অনেক কিছু দেখানো আছে, রোড শো। চলো রেডি সবাই, একদম দেখা হচ্ছে চন্দননগরে। চলে তো এসেছি চন্দননগরে, শুধু ভিড়টা দেখো পেছনে একদম। লাইট শো শুরু, এবার দেখতে থাকো ব্যাক টু ব্যাক লাইট শো, যেতে যেতে কথা হচ্ছে। লাইট, এরপরে আছে ঠাকুর, বিরাট বড় ঠাকুর, বিরাট বড়। পেছন থেকে দেখাচ্ছি, সামনে থেকে পরে দেখাচ্ছি। দেখো পেছন থেকে শুধু ঠাকুরটা কত বড়, দেখো অনেক বড় স্ট্রাকচার। এই হলো লাইটের ঠাকুর। লোকটা দেখো, মানে এত ভিড় এখানে। সত্যি ঠাকুর। লাইট আছে প্রায় 100-র উপরে। চুলের কি অবস্থা, যাই হোক। চন্দননগরে যে একটা লাইটিং এর যে নাম আছে, সেটা এসে এখানে পরিষ্কার দেখা যাচ্ছে ভাই। এবার দেখো রোবট 2.0 করে যে থিম। লাইট তো দেখাচ্ছি, এবার একটা ঘর দেখায়। দেখো লাইটিং দিয়ে সাজিয়েছে কত সুন্দর। আবার দেখো, দেখো সেই ঘর কত বড়, কত সুন্দর করে সাজিয়েছে দেখো।
এখনো অনেক আছে, প্রায় 100-র ওপরে, অর্ধেকও এখনো কভার হয়নি। জানি না এত কত বড় ভিডিও হবে, দেখতে থাকো। মানে এসে এত সুন্দর লাগছে না চন্দননগরে। অনেকগুলো প্রায় পেরিয়ে এলাম, কিন্তু এখন আরো অনেক বাকি, এখন অনেক পথ চলে বাকি। অনেকগুলো, জানি না কতটা ভিডিও হবে। আর ভাই বলছি, ভিডিওতে জানি না কতটা দেখতে পাচ্ছ ভাই, অনেক বড় ঠাকুর, অনেক বড় অনেক বড়। ভাই ঘুরবো কি, যা ভিড় না এখানে, দেখতে পাচ্ছ পুরো পেছনে। কোথায় গেছিলি? এসেছিলাম তো 6-7 জন, কেউ কাউকে খুঁজে পাইনি, সব হারিয়ে গেছে।
আজকের পেট্রোল পাম্প বন্ধ, ভিড়, রাস্তা সাইডে বসার জায়গা নেই, পুরো পেট্রোল পাম্পের অবস্থা দেখো। আর আমরা এখন রাস্তা হাঁটছি প্রায় 2 কিলোমিটার, 2.5 কিলোমিটার হাঁটা হয়ে গেল, এখন আরও হাঁটতে হবে। 2.5 কিলোমিটার 3 ঘন্টা ধরে, 3 ঘন্টা ধরে হেঁটেছি, আরও হাঁটবো, আরও অনেক ঠাকুর দেখার আছে। চলো তোমরাও দেখতে থাকো, আমরাও দেখি, ভালো এনজয় হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে প্রথমে, তারপরে হাঁটছি। পেট্রোল পাম্পের শুধু অবস্থাটা দেখায় না, একটা পেট্রোল পাম্প খালি নেই, সব বন্ধ, সব এখানে বসে আছে। এই গাড়িটা প্রবলেম হয়ে গেছে, এই গাড়িটা চেসি ভেঙে গেছে, তাই এখানে ঢুকিয়ে দিয়েছে। যেতে যেতে দুর্ঘটনা একটা, এইটা চেসি ভেঙে গেছে আর এগোচ্ছে না বলে ওরা কাঁদছে। রে ওরা সবাই কাঁদছে, ওই যাদের গাড়িটা ঠাকুর যাদের ছিল কান্নাকাটি করছে। এই হচ্ছে মায়ের ভালোবাসা। বলছি তো এটা আমার দেখা সব থেকে বড় ঠাকুর। আমার পেছনে যে ঠাকুরটা, এটা হচ্ছে সব থেকে বড় ঠাকুর এখনকার মধ্যে দেখার মধ্যে। গঙ্গার বাড়ি যাবো, ওই যে ওখানে ছোটরা বসে আছে। অনেকক্ষণ ঘোরা হলো এদিকে ওদিকে, অনেক ঠাকুর, অনেক লাইটিং দেখালো। এবার চলো গঙ্গার পাড়ের দিকে। কোন দিকে? আরো সোজা ফুল রুটে নিয়ে যাচ্ছে। চলো সামনের দিকে আরো কয়েকটা লাইটিং দেখি, দিয়ে গঙ্গার পাড়ে যাবো। অনেক ঘোরা গেছে, অনেক ঘোরা, প্রায় 3 কিলোমিটারের মতো। চন্দননগর স্টেশন থেকে হাঁটতে হাঁটতে চন্দননগর স্ট্যান্ডে চলে এসেছি। ঘোরাফেরা কমপ্লিট, ঠাকুর দেখা কমপ্লিট, লাইটিং দেখা কমপ্লিট। চন্দননগরের যেটা বিশ্বখ্যাত চন্দননগরের লাইটিং, যে আসনি একবার এসে দেখে যাও ভাই, মন ভরে যায় ভাই সত্যি। এখনো পর্যন্ত 6টা পর্যন্ত চলবে, কিন্তু আমরা এত সময় থাকবো না, আর বেজে গেছে এখন। আমাদের পরীক্ষা আছে, টাইম কত হয়েছে? এখন 11:30 বাজে। বাড়ি যেতে যেতে প্রায় 12টা, 12:30 বেজে যাবে। চলো বাড়ির দিকে যাই, যেতে কিছু কথা আছে। যেতে যেতে সামনে বললো বড় বাজার, তো চলো বড় বাজার লাইটিংটা একবার দেখাই, দারুণ করেছে, অসাধারণ। ফ্রেন্ডস, এইমাত্র এলাম ব্যান্ডেলে, আর পুরো ব্যান্ডেলের স্টেশন দেখো পুরো ফাঁকা। আমরা 4 জন এসেছি, বাকি 4 জন উঠতে পারিনি ট্রেনটাতে। তো যাই হোক, এলে যাবো, ঝুন্টু দ্বারা সবাই আছে। এবার আমরা গিয়ে একটু বাইরে বসবো। এইমাত্র এলাম বাড়িতে, এখন বাজে প্রায় 1টা। এত দূর ঘুরে এসে ভাই চন্দননগরের লাইটিংয়ের নাম শুনেছিলাম, আজকে গিয়ে একদম চোখে দেখে এলাম। আর 1 নম্বর, যে আসেনি একবার ঘুরে দেখে যাও, পরের বছর হতে থাকবে এইভাবে। তো আমরা থাকবো না, আমরা থাকবো কিনা সেটাই জানা, এখানে থাকবো কিনা সেটাই জানো। আর একটা গাড়ি তো চ্যাসিস ভেঙে গেল, ওখানে সব লোকগুলো কান্নাকাটি করছে। দেখতে পাচ্ছি যে ঠাকুরের সব চূড়াগুলো ভেঙে পড়ে গেছে। তো যাই হোক, দেখে এলাম। এখনও পুরো সকাল পর্যন্ত চলবে প্রসেশন, কিন্তু আমরা চলে এলাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, বেশি কথা নেই, শুধু কয়েকটা ভিডিও দেখিয়ে দিলাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা যাচ্ছে নতুন একটি ব্লগে, নতুন একটি দিনে। ততক্ষণ টাটা, বাই বাই, গুড নাইট।